হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদ আছেন। ফ্রেন্ডস, সকালবেলা ভিডিওটা শুরু করলাম। মাত্র ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে এখন নাফিয়াকে আনতে যাবো স্কুলে। আর এদিকে আজকে নাস্তায় প্রথমে চাটা গরম করে নিচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের নাস্তা হচ্ছে দেখতেই পাচ্ছেন সবজি ভাজি, পাঁচমিশালি সবজি ভাজি, একটা রুটি, আর হচ্ছে চা, মাই ফেভারিট। এবং সব খাবার শেষে আমাকে অবশ্যই চা খেতে হবে। আমি একজন টি লাভার। আমার মতো কে কি টি লাভার অবশ্যই কমেন্টে জানাবেন। আর নাস্তায় আছে আলু, গাজর, বেগুনও দেখা যাচ্ছে। আলু, গাজর, বেগুন দিয়ে একটা সবজি রান্না করা হয়েছে সকালে। আর এখানে হচ্ছে আটার সকালবেলা চা খাচ্ছি। আবার একটু পর অফিসে যাবো। অফিসে যাওয়ার পর হয়তো চা খাওয়া হবে। আর দিনে কে কয় কাপ চা খান অবশ্যই জানাবেন। আমি কিন্তু অনেক চা খাই। ফ্রেন্ড, এখন নাফিয়াকে আনতে যাচ্ছি স্কুলে। নাফিয়াকে স্কুলে দিয়ে আজকে অফিসে যাবো কিনা বলতে পারছি না, শরীরটা ভালো না, গলাটা একটু খুসখুস করছে। প্রচণ্ড গরম পড়েছে কয়েকদিন যাবৎ, ঘেমে শরীর পুরো একাকার হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, স্কুল থেকে চলে আসলাম। এখন বাইরে আবার একটু বৃষ্টি হচ্ছে, দেখি অফিসে যেতে পারবো কি না। বৃষ্টি হলে যাবো না, চেষ্টা করব, দেখি। অফিসে গেলে অবশ্যই আপনাদের জানাবো। ফ্রেন্ডস, নাফিয়াকে বাসায় পৌঁছিয়ে এখন আবার অফিসের দিকে যাচ্ছি। আমি আগেই বলেছি আমি একজন টি লাভার এবং প্রচুর চা খাওয়া হয়। সো অফিসের ফাঁকে এবার একটু রং চা খেয়ে নিচ্ছি। রং চা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। এটা মশলা দেওয়া রং চা। অফিস থেকে ফেরার পথে একটু ক্ষুধা লেগে যায়, সো ভাবলাম একটু সিঙ্গারা খেয়ে নেই। সো একটা সিঙ্গারা কিনে এখন বাসায় চলে আসছি। বাসায় যেয়ে লাঞ্চ করব। আজকে বাসায় লাঞ্চ আইটেমে হচ্ছে মসুরের ডাল, ডিম ভুনা, মাছের তরকারি, আর মিষ্টি লাউয়ের তরকারি, প্লাস একটা শাক ছিল, ওটা দেখাতে পারলাম না। আর ফ্রেন্ডস, রাতের বেলায় আপনাদের জন্য তৈরি করলাম আমার রেসিপিতে কালো ভুনা, চাইনিজ কালো ভুনা। আমি এখানে সয়াবিন ব্যবহার করছি, আপনারা সয়াবিন বা অন্য যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম করে নেই। তেলটা গরম হয়ে আসছে, এখানে আমি এখন দিয়ে দিব ম্যারিনেট করা বিফ। আমি বিফ আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এই বিফগুলো দিয়ে দিব। আজকে আমার যেহেতু বিফ রেসিপি, অবশ্যই বিফ লাগবে। এখন এই বিফগুলোকে একটু ভেজে নিতে হবে ভালো করে, কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত। ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমরা এক সাইডটাও ভেজে নিব ঠিকভাবে। দেখুন খুব সুন্দর আসছে কালারটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্রাউনিশ একটা কালার চলে আসছে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর সাইডটাও যাতে ভাজা হয় সেটা আমাদের দিকে খেয়াল রাখতে হবে। দেন আমরা আমাদের সেকেন্ড কাজে যাব। এখন আমাদের মাংস ভাজা হয়ে গেছে, এখন গোশত ভাজা হয়ে গেছে। এখন আমাদের নেক্সট এখন আমরা পেঁয়াজ দিতে হবে এখানে। পেঁয়াজ আমরা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা পর্যন্ত ওয়েট করতে হবে। অ্যাড করব আমরা ক্যাপসিকাম অ্যাড করে ফেলেছি। আমরা যেহেতু ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, সো লবণটা দিব না, কারণ আমরা এখানে ইউজ করবো এখন সয়া সস এবং টমেটো সস। এবার সসগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে নিতে হবে। এবার এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য আমরা মরিচ অ্যাড করব, কাঁচা মরিচ। এটা ঝালের জন্য না, জাস্ট স্বাদটা চেঞ্জ করার জন্য। যারা গ্রেভি খেতে পছন্দ করেন তারা আমার মতো কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি গ্রেভির জন্য একটু কর্নফ্লাওয়ার ইউজ করবো এখানে। ফ্রেন্ডস, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি একটু গ্রেভির জন্য। এখন আমরা এটা নামিয়ে ফেলবো। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল আমার নিজস্ব রেসিপিতে চাইনিজ কালো ভুনা। এখানে ক্যাপসিকাম ইউজ করেছি। ক্যাপসিকামটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, নাও ইউজ করতে পারেন। ক্যাপসিকাম দিলেও চলবে, না দিলেও চলবে।